যুক্তরাষ্ট্র ও মেক্সিকোর দিকে প্রবল গতিতে ধেয়ে আসছে শক্তিশালী ঘূর্ণিঝড় হিলারি। ক্যাটাগরি 4 ঘূর্ণিঝড় রূপ নেওয়া এই ঝড়ের প্রভাবে যুক্তরাষ্ট্রে ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্য সহ দক্ষিণ পশ্চিমাঞ্চলে একদিনে 1 বছরের সমান বৃষ্টিপাত হতে পারে বলে সতর্ক করা হয়েছে। রোববার অথবা সোমবার অর্থাৎ 20 অথবা 21 আগস্ট হেরিকেনটির প্রভাবে সেখানে বৃষ্টিপাত শুরু হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। শনিবার 19 আগস্ট মার্কিন সংবাদ মাধ্যম CNN এর প্রতিবেদনে বলা হয়, ভারী বৃষ্টির কারণে ওইসব অঞ্চলে প্রবল বন্যা হতে পারে। শক্তিশালী এই ঘূর্ণিঝড়টি গেল শুক্রবার 18 আগস্ট মেক্সিকোর কাবো সান লুকাসের 325 মাইল দূরে অবস্থান করছিল। ওই সময় ঝড়টির বাতাসের গতিবেগ ছিল ঘন্টায় 130 মাইল। মার্কিন আবহাওয়া বিভাগ দ্য ন্যাশনাল ওয়েদার সার্ভিস তার পূর্বাভাসে বলেছে, ঘূর্ণিঝড় হিলারির প্রভাবে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছু কিছু এলাকায় 7 থেকে 17 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এর ফলে দক্ষিণ ক্যালিফোর্নিয়া ও দক্ষিণ নেভাদা অঞ্চলের কিছু অংশে ভয়াবহ দুর্যোগ সৃষ্টি হতে পারে। প্রবল বৃষ্টিপাতের কারণে ক্যালিফোর্নিয়ার দক্ষিণ উপকূলীয় শহর সান দিয়েগোয় হরকা বাঁধ তথা আকস্মিক বন্যা হতে পারে বলে সতর্ক করেছে আবহাওয়া বিভাগ। এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের দক্ষিণ পশ্চিমাঞ্চলের প্রায় 2,60,00,000 মানুষকে বন্যা সতর্কতায় রাখা হয়েছে। NWS আরও জানিয়েছে, ঝড়টি বৃহস্পতিবার থেকে শুক্রবারের মধ্যবর্তী সময়ে ব্যাপক শক্তি অর্জন করে। মাত্র 24 ঘন্টার ব্যবধানে এটি একটি গ্রীষ্মমণ্ডলীয় ঝড় থেকে ক্যাটাগরি 4 ঘূর্ণিঝড়ে রূপ নেয়। এটি মেক্সিকোর বাজা ক্যালিফোর্নিয়ার উপদ্বীপ হয়ে ক্যালিফোর্নিয়ার দিকে এগিয়ে যাচ্ছে। আবহাওয়াবিদরা সতর্ক করে বলেছেন, এটির প্রভাবে বন্যা, ভূমিধস ও বিভিন্ন জায়গায় টর্নেডো দেখা যেতে পারে। ঝড়টি মূলত আঘাত হানবে মেক্সিকোতে, এরপর এটি ক্যালিফোর্নিয়ার উপর দিয়ে চলে যাবে। কিন্তু যদি এটি ঝড় হিসেবে ক্যালিফোর্নিয়াতেও আঘাত হানে, তাহলে গেল 84 বছরের মধ্যে প্রথম কোনো সামুদ্রিক ঝড় সেখানে আঘাত হানবে। 1939 সালের পর সেখানে আর কোনো সামুদ্রিক ঝড় দেখা যায়নি। Sama Shiuli, Newsflash 71.